আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু তানভিস কিচেন অ্যান্ড ব্লগ। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আমি কিভাবে আমার জামা কাটিং করলাম এবং বোয়াল মাছের খুব সুন্দর একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, দেখতে থাকুন আমার ভিডিওটি। আমি প্রথমে জামার মেজারমেন্ট করে নিয়ে এগুলো দাগ টেনে নিচ্ছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। বন্ধুরা, আপনারা যদি আমার কাছ থেকে জামার কাটিং ও সেলাই শিখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আমি আরও ডিটেইলি ভালো করে আপনাদের বুঝিয়ে জামার কাটিং এবং সেলাই করা শিখিয়ে দেব। আমার জামা কাটিং করা হয়ে গেছে। এখন আমি বোয়াল মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাই চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে তাতে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো তেলের মধ্যে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু পানি। এবার দিয়ে দিব কাঁচামরিচ বাটা। আপনারা যে যার স্বাদ অনুযায়ী মরিচ ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার এটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম 1/2 চা চামচ হলুদ গুঁড়া। দিয়ে দিলাম সামান্য একটু পানি। আবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলাগুলো তেলের মধ্যে ভালোভাবে কষাতে যখন তেলটা মশলার উপরে উঠে আসবে তখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা যে যার টেস্ট অনুযায়ী লবণ দেবেন। এবার এই মশলাগুলো আবারও ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনারা ইচ্ছা করলে এটা নাও দিতে পারেন, শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন অথবা শুধু গুঁড়া মরিচ দিয়েও রান্না করতে পারেন। আপনারা যে যার টেস্ট অনুযায়ী এটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার এই মশলাগুলো আরও ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব।
বন্ধুরা, দেখুন আমার মশলাগুলো তেলের মধ্যে ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম মাছের পিসগুলো। এবার সামান্য একটু পানি দিলাম, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মাছগুলো মশলার মধ্যে কষিয়ে নেব। মাছগুলো ভালোভাবে মশলার মধ্যে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে নেড়েচেড়ে ঢেকে দেব। এভাবে ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে তরকারিটাতে যখন বলক আসবে তখন ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিলাম এবং আবার ঢেকে দিলাম। মাছগুলো ভালোভাবে জাল হয়ে কষিয়ে নেওয়ার পর এবার আমি মাছগুলো অন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমার মাছগুলো ওঠানো হয়ে গেছে, এবার ভালোভাবে মশলাগুলো আবারও কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ঝিঙে আর ডাঁটা। এবার এই ঝিঙে আর ডাঁটাটা মশলার মধ্যে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবারও ঝিঙে এবং ডাঁটাগুলো মশলার মধ্যে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আবারও ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে আবারও নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এভাবে ঝিঙে এবং ডাঁটাগুলো মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে নেড়েচেড়ে ঢেকে দিব, যাতে ঝিঙে এবং ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আবারও ঢাকনা উঠিয়ে এভাবে নেড়েচেড়ে ভালোভাবে তরকারিটা কষিয়ে নেব।
এভাবে তরকারিটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পানি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পানি দেবেন। কে কতটুকু ঝোল খাবেন সেটার উপর নির্ভর করে পানি দেওয়াটা। আমি ঝোলটা একটু পাতলা পাতলা রাখবো, তাই একটু পানি বেশি করেই দিলাম। এ পর্যায়ে উঠিয়ে নেওয়া মাছগুলো আবার দিয়ে দিলাম। তারপর ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করব। তরকারিটা আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে ভালোভাবে বলক উঠিয়ে নিয়েছি। আমি এতটুকুই ঝোল রাখবো, তাই এ পর্যায়ে আমি চুলাটা নিভিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। বন্ধুরা, আপনারা এভাবে বোয়াল মাছের রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।